দেখছেন সিঙ্গেল কয়েল, মানে কতটুকু ছোট একটা সিঙ্গেল কয়েল দাও, এটা 700 টাকা দাম দিয়ে অনলাইনে বিভিন্ন পেজে সেল করতেছে, কাস্টমার ধোকা খাচ্ছে এটার কারণে। আচ্ছা আচ্ছা, এখন আপনি 700 টাকা দিয়ে এটা নেবেন নাকি আমাদের যেই রেটটা আছে এটা নেবেন? নেক্সট আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, এটাও পাইকারি রেট আজকে রিভিল হবে। আপনার ব্লগ ছাড়া এটা এমন একটা রেট দিব যেটা এই আপনার সোহাগ ব্লগই সবচেয়ে কমে দিতে পারছে, কারণ হোলসেল রেটে দিতে পারছে। কেউ আপনার ব্লগ ছাড়া কেউ এই রেটে আর মাল পাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, এই শাওয়ারেও আবার একটা কল দেওয়া আছে, সোহাগ ভাই এগুলি স্যানিটারি আইটেম। আপনি একটা কল কিনতে যান, আজকে আপনি একটা কল কিনতে যান দেখবেন 5000 টাকা, রাইট? একটা ফ্যান্সি একটা কল কিনতে গেলেও 5000 টাকা, আর আপনি 2000 টাকায় পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আছে নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছি আমরা হট শাওয়ারের অফিসে। আসলে শীত সামনে চলে আসতেছে এবং শীত উপলক্ষে তারা কিন্তু স্পেশাল প্রোডাক্টগুলো যেগুলো শীতে প্রয়োজন, এই প্রোডাক্টগুলো কিন্তু ইম্পোর্ট করেছে এই মুহূর্তে। আর বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে আপনারা হোলসেল বা রিটেলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে দেখাবো আপনাদেরকে গরম পানির কল দেখাবো, এখানে ওয়াটার হিটার দেখাবো। তো সবগুলোই দেখাবো। এখন 3 ধরনের ওয়াটার মানে গরম পানির কল রয়েছে, এগুলো দেখাবো এবং এগুলোর প্রাইসগুলো জানিয়ে দেবো। আর আমার পাশে কিন্তু রয়েছে এই মুহূর্তে ইম্পোর্টার রাশেদ ভাই। রাশেদ ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, ভালো আছেন? জি ভালো আছেন না? তো রাশেদ ভাই কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশেই পৌঁছে দিবে এই প্রোডাক্টগুলো, তাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু শীত সামনে চলে আসতেছে, অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা হাতের কাছে রাখবেন। ওকে, কি প্রোডাক্টগুলো আছে, কেমন প্রাইসে সেল করতেছে, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবেন, সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো রাশেদ ভাই যেমনটা বলছিলাম, প্রোডাক্ট নিয়ে এসেছেন 3 ধরনের। তো প্রোডাক্টগুলো সম্পর্কে একটু জানাবেন আমাদেরকে। ফার্স্টে কোন প্রোডাক্টটা সম্পর্কে জানাবেন? জি সোহাগ ভাই, আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা নিয়ে সারা বাংলাদেশে যারা ব্যবসা করতে চায়, আজকে মূলত হোলসেল দেখাবো, হোলসেলের দেখাবো যারা নিয়ে আর কি ব্যবসা করতে চায়। আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমেই যে প্রোডাক্টটা দেখাচ্ছি সোহাগ ভাই, সেটা হচ্ছে আপনার গরম পানির ঝর্ণা। গরম পানির ঝর্ণা, তাই না? জি, গরম পানির ঝর্ণা বলে। এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এটা হলো আপনার 220 ভোল্টই চলবে এই প্রোডাক্টটা। আচ্ছা, আমি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাই আপনাদের। আচ্ছা, ইনটেক প্রোডাক্টই আমরা খুলে দেখাই, এতে বোঝা যাবে যে প্রোডাক্টের ভিতরে কি আছে, কি নিয়ে ব্যবসা করবে কাস্টমার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক অবস্থায় থাকবে, ঠিক আছে? জি, সব আমরা এটা দেখার জন্য আপনাদেরকে খুলে রেখেছি, তারপর আমরা খুলে দেখাই। হ্যাঁ, ওকে। সো দেখেন, ফ্যান্সি একটা প্রোডাক্ট, একদম ফ্যান্সি একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, সো চমৎকার প্রোডাক্ট ভাই। এটার ফিচারটা সম্পর্কে একটু বলেন। ফিচারটা হলো, এটা হলো ডানে দিলে ঠান্ডা পানি, বামে দিলে গরম পানি, মাঝখানে দিলে মিডিয়াম পানি পড়বে। অন অফের সুইচ আছে, সুইচ আছে। আর পাশাপাশি 220 ভোল্টের কারেন্ট দিয়ে দিলেই এটা আপনার রানিং হয়ে যাবে। জি, আর এটা হচ্ছে আপনার এই কয়টা ফিচারের পাশাপাশি এটার সাথে আমরা আরো বেশ কিছু আইটেম দিচ্ছি। যেমন হচ্ছে আপনার যদি কেউ বালতিতে পানি নিতে চায়, বালতিতে অনেকে আছে আসলে শুধু ঝর্ণার মতো না, বালতিতেও পানি চায়, ওযু করবে, সেই ক্ষেত্রে আপনার জাস্ট এই আমরা এই প্রোডাক্টের সাথে এই গ্যাজেটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটু গরম করে এখানে লাগাই দিলেই হবে। এভাবে গরম করে এটা আপনারা চাইলে নিজেরাও পারবেন, চাইলে আপনাদের বাসার ইলেকট্রিশিয়ান দিয়েও করাতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও দিয়ে দেই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে পুরো সেটআপ ভিডিও মিস্ত্রি কিভাবে লাগাইতেছে হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও দিয়ে দেই। আচ্ছা, সুন্দর এই প্রোডাক্টটা নিয়ে যারা ব্যবসা করতে চান তার সাথে আমরা একটা পাইপও দিচ্ছি। পাইপও দিয়ে দিচ্ছেন একটা, সেটআপ পাইপ। আচ্ছা, মানে ঝর্ণার মতো করে যাতে সেটআপ করে লাগিয়ে ফেলতে পারে, গরম পানি চলে আসবে। আচ্ছা, শীতে কিন্তু সোহাগ ভাই এই প্রোডাক্টগুলো সবারই লাগবে। যারা খুচরা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, দাম কিছুটা বাড়বে। আর সোহাগ ভাই এটা একটা সারপ্রাইজ প্রাইস রাখবো, যেন নিয়ে ব্যবসা করার মতো একটা দাম এটা সেট করব, দাম থাকে। যে আপনিও তো ভিডিও করেন, অনেকেই দেখবে, কাস্টমার যাচাই করে যেখানে কম পাবে তার কাছ থেকেই তো নিবে। আর আমরা সারা বছর মূলত এই একটা আইটেমই সেল করি, আমাদের কাছ থেকে নিলেই প্রফিট বেশি হবে। আচ্ছা ভাইয়া, এইরকম প্রোডাক্টগুলো এনে অনেকেই কিন্তু প্রতারণা করছে, ঠিক আছে? তো আমাকে একটু বলবেন যে আপনাদেরটা যে অথেন্টিক প্রোডাক্ট আর নকল প্রোডাক্ট কিরকম হয় সেটা একটু জানাবেন আমাদের। এটা একটা ভালো প্রশ্ন করেছেন সোহাগ ভাই। সেটা হলো অনেকে এই প্রোডাক্টটা 700 টাকায় অনলাইনে সেল করে, রাইট? তো 700 টাকায় সেল করার পিছনে কারণটা আমি কি সেটা আমি আপনাদের দেখায় দিচ্ছি। এটা তো অরিজিনালটা, এই দেখেন অরিজিনালের ঘটনাটা দেখেন সোহাগ ভাই। এই দেখেন এখানে হচ্ছে ডাবল কয়েল। আচ্ছা, ডাবল কয়েল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা কয়েল দেওয়া আছে। এবং আমি যে দামটা দিব সেটাই নকলটার থেকে একটু কম হবে, আপনি ব্যবসা করতে পারবেন। এই দেখেন নকলটার ঘটনাটা কি আমি আপনাকে দেখাচ্ছি। সো দেখানোর উদ্দেশ্যে ভাই একটা নকল রেখেছে, এবার নকলটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন। দেখছেন সিঙ্গেল কয়েল, মানে কতটুকু ছোট একটা সিঙ্গেল কয়েল দাও, এটা 700 টাকা দাম দিয়ে অনলাইনে বিভিন্ন পেজে সেল করতেছে, কাস্টমার ধোকা খাচ্ছে এটার কারণে। আচ্ছা, এখন আপনি 700 টাকা দিয়ে এটা নেবেন নাকি আমাদের যেই রেটটা আছে এটা নেবেন? আমাদের যে প্রোডাক্ট আছে এটা নেবেন। এখন কথা হইলো এটার দাম কত, আমি নিয়ে যে ব্যবসা করব এটার প্রাইসটা কত অরিজিনালটা, রাইট? সবারই কিন্তু জানার ইচ্ছা আছে। ওকে, এটা সোহাগ ভাই আমরা একটা পাইপ দিচ্ছি ডিসপ্লে করার জন্য, কাস্টমারদের একটা বক্স দিচ্ছি, পাশাপাশি এই মাথাটাও পাচ্ছে, শাওয়ারটা পাচ্ছে। আর এই পুরো প্যাকেজটার রেটটা আমরা ধরছি মাত্র 950 টাকা। 950 টাকা, জি, অবাক করার মতো একটা রেট। আচ্ছা, পুরো সেটআপটা পাচ্ছেন 950 টাকা, এবং এইটার থাকছে যারা কাস্টমার নিবে তাদের
বছরের ওয়ারেন্টি থাকবে যারা কাস্টমার। আর যারা পাইকারি নেবে তাদের সাথে আমরা ফোনে আলোচনা সাপেক্ষে সারা বছরই সাপোর্ট দিব ইনশাআল্লাহ। ফোনে এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা প্রোডাক্ট দেখে ফেললাম যেটা 950 টাকা আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। আর স্টুডেন্ট ভাইরা আছেন যারা আসলে বেকার আছেন, যারা বিজনেস করতে যাচ্ছেন এই শীত উপলক্ষে অনলাইনে, তারা কিন্তু তাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে। যেমন তার এলাকায় যে স্যানিটারি দোকানগুলো আছে ওই দোকানগুলোতে 12টা 13টা করে মাল দিল আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট। আপনি যদি 900 আপনি 1100 টাকা করেও দেন তাও 150 টাকা থাকলো, 150 টাকা থাকলো, রাইট, মালপতি। আর প্রচুর কোয়ান্টিটি আছে, নিতে পারবেন ভাইদের কাছ থেকে, কোনো প্রবলেম নেই। এটা সোহাগ ভাই আপনি একটু যাচাই করলেই হবে, বিভিন্ন ব্লক 1750 1850 খুচরা রেট। আর আমাদের থেকে যদি কেউ খুচরা নেয় আমরা সীমিত লাভে ছেড়ে দিব, সীমিত লাভে দিয়ে দিবেন। আচ্ছা, ফোনে কথা বলে নেবেন। নেক্সট কোনটা দেখছি ভাইয়া? নেক্সট আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, এটাও পাইকারি রেট আজকে রিভিল হবে। আপনার ব্লগ ছাড়া এটা এমন একটা রেট দিব যেটা এই আপনার সোহাগ ব্লগই সবচেয়ে কমে দিতে পারছে, কারণ হোলসেল রেটে দিতে পারছে। কেউ আপনার ব্লগ ছাড়া কেউ এই রেটে আর মাল পাবে না। আচ্ছা আচ্ছা, তো এটা শীতের উপলক্ষে এটা হচ্ছে গরম পানির কল দেয়াল ফিটিং, দেয়াল ফিটিং। আচ্ছা, এটা ওয়ালে লাগবে, ওয়ালে ফিটিং করে দিতে হবে, ওয়াল ফিটিং। এটা হচ্ছে ডানে দিলে ঠান্ডা, আচ্ছা, বামে দিলে গরম। এখানে লেখা আছে ডানে দিলে ঠান্ডা, বামে দিলে গরম। আচ্ছা আচ্ছা, আর এখানে ডিসপ্লে টেম্পারেচার শো করবে, ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লে টেম্পারেচার শো করবে। আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা আমরা ব্যবসায়ীদের জন্য রাখছি মাত্র 2000 টাকা। 2000 টাকা, 2000 টাকা নিলে এটা ব্যবসা করতে পারবে। আচ্ছা, এটা কিসের ভাই? প্লাস্টিকের নাকি? এটা আপনার অ্যালুমিনিয়াম, ফুললি অ্যালুমিনিয়াম। আর এটাও নকল হয়, সেটা হচ্ছে কিভাবে বুঝবেন আপনি এটা আসল নকল? দেখেন এটা ফিনিশিংটা খুব সুন্দর, একটা সার্কিট দিয়ে এইভাবে, তো ভিতরে একটা সুন্দর একটা সার্কিট দিয়ে কিন্তু এটা ডিজাইন করা হয়েছে। এটা থার্মোস্ট্যাট, ওটাও অ্যালুমিনিয়াম দেওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে যেগুলো নকল সেগুলো দেখবেন আমরা, এই দেখেন এটার ভিতরে যে ইটা আছে, কয়েলটা আছে অরিজিনাল অ্যালুমিনিয়াম। এই দেখেন ফুললি কয়েলটাই হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়াম দিয়ে আমরা প্রাইস রাখছি 2000 টাকা সোহাগ ভাই। আর এটা নকলটা কিভাবে বানানো? নকলটা দেখবেন ভিতরে এই যে এরকম এসএস এর 150 টাকা দামের এই প্রোডাক্টের কয়েল দিয়ে দেয়, মানে নকলটার মধ্যে দেয় এসএস এর, বাট আপনারা যেটা এনেছেন এটা হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়ামের। বছরের পর বছর ব্যবহার করবে, কোনো সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। যে এই প্রোডাক্টটা আপনারা যারা ব্যবসায়ী আছেন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয়, আমরা বাংলাদেশে যেমন সেল করি, আপনার ইন্ডিয়া থেকে অনেক পাবলিক এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। ওয়াও, চমৎকার। তো আপনাদের ব্লগ দেখি। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কেমন প্রাইসে সেল করছেন? এটার আপনার পাইকারি রেট হচ্ছে 2000 টাকা। 2000 টাকা। আচ্ছা, খুচরা দামটা বাড়বে, এটা তো স্বাভাবিক বিষয়। খুচরা 2-1 পিস নিতে চাইলে সেটা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে দামটা বাড়বে। এটার ভিতরেই সোহাগ ভাই আরেকটা প্রোডাক্ট, সেটা হলো বেসিন ফিটিং, যারা বেসিনে লাগাবে। আচ্ছা আচ্ছা, দুই রকমেরই আছে, তাই না? আর 3 রকমের আছে, আরেকটা দেখাচ্ছি। এটা বেসিন ফিটিং, এটাও সেম ঘটনা, ডানে দিলে ঠান্ডা, বামে দিলে গরম। এটা এই ব্যবসায়ীরা 6টা করে নিয়ে দোকানে রাখতে পারেন, যার যেটা অভিরুচি তাকে সেটা দিয়ে দিতে পারেন। আর তৃতীয় আরেকটা প্রোডাক্ট আছে সোহাগ ভাই, সেটা হচ্ছে শাওয়ার সহ। এটা হচ্ছে শাওয়ার সহ। আচ্ছা, দেখেন খুব সুন্দর, 3টা টিন ডিজাইনে বানানো হয়েছে। জি, 3টা টিন ডিজাইন। এটা হলো শাওয়ার সহ। আচ্ছা, অনেকেই কিন্তু গোসল করতে গেলে এরকম লাগে। হ্যাঁ জি, এই শাওয়ারেও আবার একটা কল দেওয়া আছে। সোহাগ ভাই এগুলি স্যানিটারি আইটেম। আপনি একটা কল কিনতে যান, আজকে আপনি একটা কল কিনতে যান, দেখবেন 5000 টাকা। রাইট, একটা ফ্যান্সি একটা কল কিনতে গেলেও 5000 টাকা। আর আপনি 2000 টাকায় পাচ্ছেন গরম পানির কল। চিন্তা করেন, গরম পানি হিসেবে নাও ব্যবহার করেন তাও আপনার এটা কাজে লাগবে। আর শীতকালে আসলে যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, বাবা মা আছে বয়স্ক, হ্যাঁ, তাদের জন্য এগুলো কিন্তু অনেক দরকার। সংগ্রহ করতে পারেন। প্রবাসীদের জন্য আমরা সাপোর্ট দিই, মাল পাঠিয়ে দিই, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিই। এই প্রোডাক্টগুলো আপনারা ইন্টার ডিস্ট্রিক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে আমরা মালগুলো সাপ্লাই দিই। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমাদের আরেকটা প্রোডাক্ট আছে সোহাগ ভাই, সেটা হচ্ছে পোর্টেবল মিনি গিজার। এটা 3-4টা কালার হবে। আচ্ছা আচ্ছা, এটা আমি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো আমরা চমৎকার প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। জি, এটাও খুব সহজ একটা ফিটিং। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কি করবেন? ফিটিংটা হচ্ছে সোহাগ ভাই, এখানে একটু গরম করে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে একটু গরম করে লাগিয়ে দিতে হবে। জি, আর এটার সাথে আপনার যাবতীয় অ্যাকসেসরিজ দেওয়া আছে। এটা আমরা ভিডিও দিয়ে দেই, সেটআপ প্রণালী। এটা যারা শীতে কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন যাবে, তারা এই প্রোডাক্টগুলো ব্যাগে করে নিয়ে যেতে পারলো। হোটেল আর লাগলো না গরম পানি, এটা দিয়ে ব্যবহার করতে। কেউ নানির বাড়ি গেল, কেউ দাদির বাড়ি গেল, প্রোডাক্টটা নিয়ে গেল সাথে করে, দেয়ালে লাগাইতে পারলো। এটা সহজ প্রণালী, জাস্ট এইখানে একটু লাগাই দিতে হবে। আচ্ছা, আর এই মাথাটা আপনার কলে লাগবে, ঠিক এই ছবির মতো। দেখেন ছবিটা যেভাবে দিচ্ছে, বা মানে এটা হচ্ছে কি ইনস্ট্যান্ট বলা যায়। হ্যাঁ, ইনস্ট্যান্ট গরম পানি। ওকে, আর কারেন্টের লাইনটা দিয়ে দিবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ব্যবহারের আগে একটা জিনিস নিশ্চিত হতে হবে, সেটা হলো পানিটা আগে ছাড়বেন, তারপর বিদ্যুৎ সংযোগ দিবেন। আচ্ছা, তার মানে পানিটা আগে ছেড়ে তারপর বিদ্যুতে দিবেন, তাই তো? হ্যাঁ, বিদ্যুৎ সংযোগ দিবেন। তো এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য, যারা ব্যবসা করবেন সোহাগ ভাই, তাদের জন্য আমরা মূলত নিয়ে এসেছি। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্টার ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশে আমরা করতোয়া, এসএ পরিবহন, জননী, এসআর পার্সেল, ই কুরিয়ার, পাঠাও,
রেডেক্স সব মাধ্যমে আমরা প্রোডাক্ট দেই। আপনি প্রোডাক্ট পাওয়ার পরে কিছু পেমেন্ট করবেন। আর যারা পাইকারি নেন তারা সরাসরি আইসাও নিতে পারেন, অথবা আমরা পেমেন্ট করে দিলে, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিই সারা বাংলাদেশে। আর খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই, ব্যবসা করতে পারে, যদি কোনো স্টুডেন্টরা ব্যবসা করতে চায় এগুলো নিয়ে ব্যবসা করতে পারে। ভাইয়া একটু বলা হয়নি এই প্রোডাক্টের প্রাইসটা বলেছিলেন? না, এটার দামটা বলা হয় নাই। সেই এটার দামটা হচ্ছে আপনার 1950 টাকা। 1950 টাকা। আচ্ছা, আমি রেটগুলো কি আবার বলে দিব? হ্যাঁ, আবার একটু আমরা রিপিট করি রেটগুলো। প্রথম যেটা দেখেছিলাম আমরা 950 টাকা, 950 টাকা, এটা পাইকারি রেট 950 টাকা ফুল সেট। আর দেয়াল ফিটিং হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। বেসিন ফিটিং হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। আর শাওয়ার সহ যেটা আপনাকে দেখালাম এটা হলো 2200 টাকা। 2200 টাকা, আচ্ছা আচ্ছা। সেটআপ। আর এটা হলো 1950 টাকা। 1950 টাকা। এই সবগুলা মাল আপনারা কিন্তু শীতে আপনাদের দোকানে উঠাইতে পারেন। কেউ যদি অনলাইনে বুস্ট করে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা ব্যবসা করতে পারবেন। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু আমরা জেনে নেব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুব সহজ একটা অ্যাড্রেস। এই অ্যাড্রেসগুলোতে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। হট শাওয়ার, গরম পানির কল পাইকারি ও খুচরা ভাইয়ারা বিক্রি করছে। এটা হচ্ছে গিয়ে ওয়ারিশানাই নূর মসজিদের কাছাকাছি। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত মাল সাপ্লাই দেই। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে। আচ্ছা, রাশেদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে দুইটা, একটা আছে ইমো নাম্বার, একটা মোবাইল নাম্বার। দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রাশেদ ভাইকে পেয়ে যাবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যারা ব্যবসা করবেন সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।